হাই, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আবার একটা স্টোন পেন্টের ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। এই ধরনের সানসেট ইমেজগুলো পাথরের উপর খুব সুন্দর লাগে। এই পাথরগুলোকে আপনি শোপিস হিসাবে ইউজ করতে পারেন, আর আপনি পেপার ওয়েট হিসাবেও ইউজ করতে পারেন। আজ আপনাদের সাথে এই ধরনের স্টোন পেন্টের একটি সহজ ট্রিক্স শেয়ার করে নেব। কাগজ দিয়ে আগে আমি হাতির ডিজাইন করতে চেয়েছিলাম, তাই হাতি একটি এঁকে কেটে নিয়েছি। তারপরে আউটলাইনটা করে নেব। ব্যাকগ্রাউন্ডের কালারটা আগে চুজ করব। ব্যাকগ্রাউন্ডের জন্য আমি অরেঞ্জ আর ব্রাউন চুজ করেছিলাম, সেই দিয়ে ব্যাকগ্রাউন্ডটা ফিল আপ করবো। আপনি এর মধ্যে চাইলে রেড, ব্ল্যাক কিংবা আদার্স কালারও কিছু অ্যাড করতেই পারেন। আমি কোনো রকম সাদা রং দিয়ে কোনো ব্যাকগ্রাউন্ড আগে আমি কোডিং করিনি। সেটা যদি পাথরের শেপ খারাপ হয় সে জায়গায় আপনি করতেই পারেন, কিন্তু এটাই আমার প্রয়োজন পড়েনি, তাই আমি করিনি। আমি অরেঞ্জ আর ব্রাউন কালার দিয়ে প্রথমেই পাথরটির যে সাইডে আঁকবো সেই সাইডটা আমি ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে নেওয়ার পর আমি এই হাতির যে কাগজটা বসিয়ে আমি আঁকছিলাম সেই কাগজটাকে তুলে আউটলাইনটা তৈরি করে নেব। বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না। প্রায় 10 দিন হয়ে গেল আমি কোনো রকম ভিডিও শেয়ার করিনি। তার কারণ নিজস্ব কিছু সমস্যা। এই সমস্যার কারণে আমি প্রত্যেক দিন ভিডিও করে উঠতে পারি না, ভিডিও শেয়ার করতে পারি না। এবার থেকে রোজ ভিডিও করার চেষ্টা করব। এর আগেও আমি কথাটা বলেছি, কিন্তু এই কথা আমি রাখতে পারিনি। দেখুন, হাতিটির আউটলাইন তৈরি করে নিচ্ছি ব্ল্যাক কালার দিয়ে ফুল হাতিটিকে ফিল আপ করে নেব। দেখে নিন কেমন লাগছে। আর এরপরে পুরো পাথরটিকে, মানে পাথরের পিছন দিকটা তো কালার করেছিলাম না, ওই শুকিয়ে যাওয়ার পর পিছনের দিকটাও কালার করে নেব। দিলে পুরো পাথরটিকে দেখতে সুন্দর লাগবে। পুরো পাথরের উপরে কালার কোডিং শেষ হলে আমি এটির উপরে বার্নিশ অ্যাপ্লাই করেছি, কিন্তু তার কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নেই। পুরো গ্যালারি খুঁজে দেখেছি, ওর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ভুলবশত ক্যামেরাই অন করা হয়নি। তো সেই কারণে বার্নিশ দেওয়ার পার্টটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। বার্নিশ দিয়ে দিলে কালারটা টেকসই হবে, এই কারণেই বার্নিশ ইউজ করব। তো দেখতে থাকুন কেমন লাগছে ভিডিওটি, কেমন লাগলো জিনিসটি তৈরি করা, কী ধরনের ক্রাফটের ভিডিও আপনারা দেখতে চান সেটা শেয়ার করুন। আমার পাশে থাকুন ছোট্ট চ্যানেলটিকে বড় করার জন্য, আমাকে উৎসাহ দিন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য খুব উৎসাহী করে তুলবে। আর কি ধরনের ক্রাফটের কাজ আপনারা দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে আমাকে জানান। পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।